আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুকৌশলে আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রোগ নিয়ে কথা বলবো। আজকের আমার বিষয় হলো হুপিং কাশি। হুপিং কাশি নিয়ে কথা বলবো। সাধারণত শিশুদের এবং বালক বালিকাদের এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দেয়, এই রোগে আক্রান্ত হয়ে থাকে। তবে যে কোনো বয়সের নরনারী এই রোগে আক্রান্ত হতে পারে। হোমিও শাস্ত্রে হুপিং কাশি নামক রোগের যথেষ্ট কার্যকরী এবং চূড়ান্ত নিরাময়যোগ্য চিকিৎসা আছে। যথেষ্ট কার্যকরী এবং বহুল প্রচলিত 2-4টি ঔষধের সাথে আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আশা করি আপনাদের মধ্য থেকে যদি কাহারও এই সমস্যা থাকে, আপনারা ঔষধ ক্রয় করে ঘরে বসে আমাদের নিয়ম মতো সেবন করে আরোগ্য লাভ করতে সক্ষম হবেন। তাহলে চলুন দেখি এই রোগে কী ধরনের ঔষধ ব্যবহার করা যেতে পারে। যে সকল শিশু এই রোগে আক্রান্ত হয়ে কাশিতে কাশিতে একেবারে নিস্তেজ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, কোনোভাবেই কাশ থামতে চায় না, দিনে রাতে একইভাবে সমানভাবে কাশতে থাকে, এই জাতীয় লক্ষণে আপনারা শিশুদের জন্য অ্যাসিড কার্বলিক 6 অথবা 30 ওষুধটি নির্বাচন করতে পারেন। আজকাল 6 পাওয়ারের ওষুধ সকল হোমিওপ্যাথি দোকানে পাওয়া নাও যেতে পারে। এ কারণেই অনেকটা বাধ্য হয়ে আমরা 30 ওষুধটি ব্যবহার করতে হয়। তো আপনারা যদি 6 পাওয়ার ওষুধটি পেয়ে যান খুবই ভালো, আর না পাওয়া গেলে 30 ওষুধটিও শিশুদের ক্ষেত্রে সেবন করা যেতে পারে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হলো, যদি 6 পাওয়ার পেয়ে যান তাহলে 1 থেকে 2 ফোঁটা 1 চামচ পানির সাথে মিশ্রণ করে 2 ঘন্টা পর পর প্রথম দিন সেবন করানো যেতে পারে। পরদিন থেকে 1 থেকে 2 ফোঁটা দিনে 3 থেকে 4 বার সেবন করা যেতে পারে। এভাবে 3 থেকে 4 দিন সেবন করলে আশা করি হুপিং কাশির প্রবণতা কমে আসবে এবং শিশু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। এছাড়া যে সকল শিশুরা কাশিতে কাশিতে দম বন্ধ হয়ে যায় এবং কাশির পরবর্তী সময়ে শ্বাসকষ্ট দেখা দেয়, এ জাতীয় লক্ষণে আপনারা অবশ্যই ক্যাসিয়া সোফেরা মাদার টিংচার ওষুধটিকে নির্বাচন করবেন। আর এই ওষুধটি খাওয়ার নিয়ম হলো, শিশুদের জন্য 2 থেকে 3 ফোঁটা সামান্য পানির সাথে মিশ্রণ করে দিনে 3 বার, আর বড়দের ক্ষেত্রে 15 ফোঁটা আধা কাপ পানির সাথে মিশ্রণ করে দিনে 2 থেকে 3 বার সেবন করা যেতে পারে। 7 দিন সেবনেই আশা করি এই লক্ষণে এই ওষুধটি আপনাকে সারিয়ে তুলবে নিশ্চিতভাবে। আর যে সকল রোগী কাশিতে কাশিতে অস্থির হয়ে যায়, চোখ মুখ লাল হয়ে যায়, মুখ থেকে লালা আসে, কফ আসে, চোখ থেকে পানি পড়ে, প্রচণ্ড অস্থিরতা দেখা দেয়, কাশি কোনোভাবেই থামতে চায় না, এই জাতীয় লক্ষণে আপনারা ড্রসেরা মাদার টিংচার ওষুধটিকে নির্বাচন করবেন। ইহা একটি বহুল প্রচলিত এবং পরীক্ষিত ওষুধ। ড্রসেরা মাদার টিংচার ওষুধটি পূর্বের মাদার টিংচার ওষুধের মতোই সেবন করতে পারবেন। হোমিও চিকিৎসা ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান যে ওষুধটির, কাশির ক্ষেত্রে, হুপিং কাশির ক্ষেত্রে, যে কোনো ধরনের কাশির ক্ষেত্রে, কাশি বলতে যাহা বোঝায়, এই কাশির জন্য জাস্টিসিয়া মাদার টিংচার নামক ওষুধটির সবচেয়ে বেশি ভূমিকা এবং সবচেয়ে বহুল প্রচলিত ওষুধটির নামই হলো জাস্টিসিয়া মাদার টিংচার। আপনারা যে কোনো ধরনের কাশিতে, যে কোনো ধরনের কাশির লক্ষণে এই ওষুধটিকে নির্বাচন করতে পারেন। সেবনের নিয়ম অন্যান্য মাদার টিংচারের মতোই। আশা করি আপনারা এই ওষুধটিকে নির্বাচন করবেন এবং সংগ্রহ করে ঘরে রাখবেন। এছাড়া যে কোনো ধরনের কাশিতে কুপ্রাম ম্যাট 30 ওষুধটিও বেশ কার্যকর। এই ওষুধটিকেও আপনারা নির্বাচন করতে পারেন। আমি যে কটি ওষুধের নাম বললাম, সবগুলো ওষুধ কোনোভাবেই একবারে সেবন করা যাবে না, অথবা একসাথে ক্রয় করারও কোনো প্রয়োজন হবে না। লক্ষণ ভেদে যে কোনো একটি ওষুধকে আপনি নির্বাচন করবেন, আর সেই ওষুধটি সেবন করে উপযুক্ত এবং প্রয়োজন মতো
মনে না হলে, প্রয়োজন মতো উপকার যদি না হয়, তাহলেই আপনি আবারও আরেকটি ওষুধ সংগ্রহ করতে পারেন। একই সাথে একাধিক ঔষধ সেবন হোমিও শাস্ত্রে সমর্থন করে না এবং ইহাতে রোগের তেমন কোনো উপকারেও আসে না। উল্লিখিত ওষুধের পাশাপাশি দ্রুত আরোগ্যের জন্য একটি বায়োকেমিক ট্যাবলেট ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পর্যায়ক্রমে যদি সেবন করা যায় তাহলে খুব দ্রুত এবং চূড়ান্ত আরোগ্য লাভ করা সম্ভব। আর সেই ঔষধটির নাম হলো ম্যাগনেসিয়া ফস। পাওয়ার হলো শিশুদের ক্ষেত্রে 6x, বড়দের ক্ষেত্রে 12x অথবা 30x। সেবনের নিয়ম হলো একটি করে ট্যাবলেট শিশুদের জন্য দিনে 2 বার কুসুম গরম পানির সাথে মিশ্রণ করে সেবন করাবেন, আর বড়দের ক্ষেত্রে 4টি করে ট্যাবলেট ভরা পেটে দিনে 3 বার আধা কাপ কুসুম গরম পানির সাথে সেবন করতে পারবেন। আশা করি হোমিও ওষুধের পাশাপাশি যদি পর্যায়ক্রমে বায়োকেমিক ট্যাবলেট সেবন করানো যেতে পারে তাহলে নিশ্চিত করে বলা যায় অল্প সময়ের মধ্যে চূড়ান্ত নিরাময় পাওয়া সম্ভব। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেমেডি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসে গিয়ে আপনার মন্তব্য জানাবেন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন সমস্যা নিয়ে, হোমিও চিকিৎসা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই রইল। আপনাদের সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আবারও কখনো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।